আজ চলে এসেছি আর এক নতুন ভিডিও নিয়ে। এই পাখিটা হচ্ছে একদিনকে বয়স, ঠিক আছে, একদিন বয়স। এবার ঠান্ডার টাইম এখন, সেই জন্য পর্দা মেনটেনটা ভালোভাবে করতে হবে। চারিদিকে পর্দা দিয়ে দেবেন, আর হিটটা তো অবশ্যই দিতে হবে। এবার দেখতে হবে কত ক্যাপাসিটি, মানে এটা তো 1000 আছে, 1100, মোটামুটি 3টে বোর্ডিং করতেই হবে। আর পেপারও তো আজ যে চলবে খাবার, পেপারটা একটু ইয়ে করে দেবেন, মানে একটার উপর একটা যেন ফাঁক না থাকে। আর জলটা যখন আসবে আপনি চিনি জলও দিতে পারেন, চিনিটা একটু ভিজিয়ে রাখবেন একটু আগে থেকে 1 ঘন্টা আগে। আর যদি মনে করেন চিনি জল দেবো না, তা ওআরএস পাওয়া যায় দোকানে, ইয়েতে যাবেন ওষুধের দোকানে, যে ওআরএস নিয়ে এসে মাখিয়ে দিতে, মানে গুলে দিতে পারেন, ঠিক আছে। আর একটা কথা, পর্দা মেনটেনটা যেন আরেকবার বলছি ভালোভাবে করবেন, কেননা ঠান্ডা প্রথম 3 দিন বয়স পর্যন্ত, মানে 3 দিন তো ফুল পর্দা লাগবেই। যে একটু গরম দেখে, যদি হালকা দেখবেন একটু গরম হচ্ছে, তো পর্দাটা একটু নামিয়ে দেবেন, এত এখানে আছেন ফুল থেকে একটু নামিয়ে দেবেন, ঠিক আছে। এটা ঠিকভাবে দেখবেন, আর হিটটাও দেবেন। আর ভোরের দিকে যদি পারেন, যদি এখন তো ঠান্ডার সময় পারেন তো গ্যাস বুডার না দিলেও চলবে, খুব ঠান্ডা হলে গ্যাস বুডার দেবেন। আর না হলে আঁচও দিতে পারেন, সে আমি দেখাবো। যদি বলেন কী করে করতে হয় আঁচ বা কী হবে, সেটাও আমি দেখাবো পরে ভিডিওতে, কমেন্ট করবেন। পেপারটা একদিন, পুরো একদিন রাখবেন। আর এদিকে খেয়াল রাখবেন যেন একটার উপরে একটা চাপাচাপি যে না হয়, তাহলেই মোর্টালিটি হবে। এইভাবে যতটা পারবেন একটু নাড়িয়ে দেবেন, তাহলেই সব আলাদা হয়ে যাবে। এরকম করবেন, না হলে একটা এই দেখুন এইরকম একটা ইয়ে নেবেন, ঠিক আছে, দিয়ে একটু একটু নড়াবেন, দেখবেন। আর বোতল বানাতে পারেন বা এইসবই করতে পারেন, তাহলে এক জায়গায়। টায়ার ফিটাটা দেখুন, টায়ার নেবেন, দিয়ে বস্তা নেবেন, বস্তাটা উল্টে বেঁধে সেলাই করে দেবেন, ঠিক আছে। দিয়ে এরকম করবেন, টায়ার ফিটার দিলে দিয়ে এবার কী করবেন, এখানে দিয়ে এর উপরে পেপার দেবেন, পুরো পেপার দিয়ে পেপার উপর খাবারটা দেবেন। যেই খাবারটা নষ্ট হবে এইভাবে পেপারটা, মানে পায়খানা করবে ইয়ে করবে, পেপারটা তখন নিয়ে ফেলে দেবেন, দেওয়া পাল্টে। এটা প্রত্যেকটা বোর্ডে নিয়ে একটা করে দেবেন, 2টো করে দিলে ভালো হয়, একটা করেও অন্তত দিতে পারে। তাহলে যখন পাখিটা আসবে তখন 1 ঘন্টা 2 ঘন্টা মতো জল চলবে, ওই ওআরএস জল বা শরবত যেটা করে চিনি জল দেবেন। এবার একদিন বয়স পর থেকে ভিনিগার দিতে পারেন, কারণ ঠান্ডায় জল কম খায় তো, তা কিডনি আসবে, কিডনিতে প্রচুর মর্টালিটি হয়। সেই জন্য ভিনিগারের সাথে ট্যাবলেট, জল শোধন ট্যাবলেট একটা দিয়ে দেবেন, সেটা আমি দেখিয়ে দেবো পরে। আজকের ভিডিও এই মতো, পরের দিন আমি আবার দেখাবো। ভিডিওতে যদি উপকৃত হন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। উপকার না হলে করতে হবে না, জোর নেই, আপনি যদি উপকার পান তবেই করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।